পৃথিবীতে এমন কিছু শব্দ শোনা যায় যার উৎস কেউ জানে না। নাম্বার 5, দ্য হাম। অনেকে এই শব্দ শুনতে পায়, কিন্তু সবাই না। নাম্বার 4, ব্লুপ সাউন্ড। সমুদ্রের গভীর থেকে আসা রহস্যময় শব্দ। নাম্বার 3, স্কাই ট্রাম্পেট। আকাশ থেকে অদ্ভুত আওয়াজ। নাম্বার 2, ফরেস্ট হুইসপার। জঙ্গলে শোনা যায় ফিস ফিস শব্দ। নাম্বার 1, আননোন সিগন্যালস। মহাকাশ থেকেও রহস্যময় সিগন্যাল এসেছে। আপনি কি কখনো এমন শব্দ শুনেছেন?